আজ রামলালার প্রাণ প্রতিষ্ঠা, সেই উপলক্ষে সেজে উঠেছে অযোধ্যা নগরী। আমরা সরাসরি নজর রাখবো অযোধ্যার সেই চিত্রের দিকে, কিভাবে সেজে উঠেছে অযোধ্যা। শুধুমাত্র সেজে উঠেছে বলাটা ভুল, কড়া নিরাপত্তাতে মুড়ে ফেলা হয়েছে গোটা অযোধ্যা। প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী মোদি। সেখানে আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধানমন্ত্রী মোদি বলা যেতেই পারে, এবং প্রচুর মানুষজন কিন্তু আজকে আসবেন। দেশ বিদেশের প্রচুর গুণী ব্যক্তিদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে আজকের এই অনুষ্ঠানে। यहाँ तो देख रहे हैं, जाने नहीं देते हैं साधु से। मेरे तो पिताजी यहाँ कुर्बान हो गए, संत के लिए, हाँ, दर्शन करने के लिए आए। दुर्गा प्रसाद, अरे दर्शन करने आ गए प्रभु का। हमारे प्रभु आ रहे हैं श्री राम, लेकिन आज तो नहीं हो पाएंगे दर्शन। अरे कोई बात नहीं, बाहर से हो जाएगा, बिल्कुल हो जाएगा। हाँ बिल्कुल, बाहर से सुन लें। लेकिन आप सुरक्षा के मद्देनजर आज धूप खाली करवा रहे हैं, दिक्कत होगी आपको? कोई बात नहीं, देख लिया जाएगा जैसा होगा। निकल जाएगा। क्या नाम है? रुक्रेश गुप्ता। कहाँ से आए हैं? सोहावल से। आज पीएम मंदिर का उद्घाटन जी है, बहुत अच्छा लगा। ये दिल में हमारे बसे हैं राम। जय श्री राम। जय श्री राम। तो क्या हुआ, बाहर से ही दर्शन कर लेंगे हम? रात से हैं, पूरी रात हम लोग यहाँ पे हैं। हम लोग जगे हुए, रविंद्र पांडे मेरा नाम है। अब मैं 2 बजे से आया हूँ, 2 बजे कल 2 बजे, अरे कल 2 बजे से हम दिन से, और पूरी रात थे, भगवान का भजन करते रहे और भगवान के भजन में है इस समय। बाहर ही खड़े हुए हैं। हाँ हाँ, कोई दिक्कत नहीं, सब प्रभु की कृपा है। जय जय श्री राम। क्या नाम है आपका? डीएस शर्मा। कहाँ से आए हैं? हम आए हैं बस्ती जनपद से। यहाँ बाहर कब से खड़े हुए हैं? यहाँ 2 बजे दिन से, कल दिन से खड़े हुए हैं दर्शन के लिए। दर्शन के लिए, और दर्शन नहीं हो पा रहा है तो प्रभु का दर्शन नहीं हो पा रहा है, इसीलिए जो है बेताब है। अब आप लोगों को कोट कोट का अभिनंदन है कि हम लोगों को दर्शन करा दीजिए। दर्शन कल से हो जाएंगे आप? नहीं नहीं, आप लोग चाहेंगे तो हो जाएगा। Thank you.
के लिए मेरा अनुरोध। This is all over the world, peace and love and vibration and blessings. How excitement? The excitement only peace and divine experience. No answer, only experience. It's a very divine, divine love and prema, vibration and world peace. That's it. What was the message given to the pupils? People. Only solution, Rama's feet. The Rama Charanam, world peace. Shri Rama Charanam, Shri Rama Charanam, Shri Rama Charanam, Bhaje. Kerala. World peace, Shanti, the universal day. Can how you see PM Modi coming and inaugurating the all the devotees, all the devotees, world peace. मेरा नाम बंटी सिंह राणा है और हम लोग खटीमा उत्तराखंड पीलीभीत से आए हैं। हम लोग क्या पेश कर रहे हैं थोड़ा अगर सुना भी सके साथ में। हम लोग अभी आप लोग देख रहे थे जब राम जी अयोध्या वापस आते हैं तो हर्षोल्लास के साथ खुशियां मनाते हैं अयोध्या वासी, उसी के समक्ष में हम लोग ये गीत गा रहे थे। आज मेरे राम की सुदे आई, आज मेरे राम की सुदे आई, आज मेरे राम की सुदे आई, आज मेरे राम की सुदे आई। हम पीलीभीत से आए, मेरा नाम रिंकू राणा है और हम होली गीत पेश कर रहे हैं राम जी के भजन में। श्री राम जानकी बैठे हैं मेरे सीने में, श्री राम जानकी बैठे हैं मेरे सीने में, देख लो मेरे दिल के नगीने में, श्री राम जानकी बैठे हैं मेरे सीने में, श्री राम। রামলালার প্রাণ প্রতিষ্ঠা। অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। মন্দির উদ্বোধনে ব্যবহার করা হবে বিভিন্ন জায়গার নদীর জল। এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে জুড়েছে আমার সহকর্মী সত্যজিৎ। সত্যজিৎ, আজ দীর্ঘ 50 বছরের অপেক্ষার অবসান, আর মাত্র কয়েক ঘন্টা তারপরে সেই মহেন্দ্রক্ষণ, তারপরেই রামলালার প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী মোদি। এ বিষয়ে কি জানতে পারছো আমাদের জানাও।
দীর্ঘ 550 বছরের প্রতীক্ষা এবং রাম জন্মভূমি আন্দোলন শুরু হওয়ার 32 বছর পার আজ প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে রামলালার। এই বিষয় নিয়ে আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সত্যজিৎ। সত্যজিৎ, যেটা জানার চেষ্টা করব যে দীর্ঘ 550 বছর প্রতীক্ষার অবসান হতে চলেছে আর মাত্র কয়েক ঘন্টা, তারপরে প্রতিষ্ঠা হবে রাম অযোধ্যার রামলালা, প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী মোদী, এই বিষয়ে কি জানা যাচ্ছে? দেখো সুবর্ণা, 1526 খ্রিস্টাব্দের পানিপথের প্রথম যুদ্ধে মোগল সাম্রাজ্য কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল ভারতবর্ষে। এরপরেই আমরা জানি মোগল সাম্রাজ্যের হাতে, এটা ইতিহাসে কথিত যে মোগল সাম্রাজ্য ভারতবর্ষের শাসন চলাকালীন এই রাম মন্দিরকে ধ্বংস করেই বাবরি মসজিদের প্রতিষ্ঠা হয়েছিল। তোমার থেকেই দীর্ঘ কয়েক দশক, বলা চলে প্রায় 500 বছর পর 2024 সালের আজ 22 জানুয়ারি সেই রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে। এই রাম মন্দিরের উদ্বোধন নিয়ে কিন্তু আমরা জানি আন্দোলন, একটা কিন্তু দীর্ঘ আন্দোলন চলেছিল। আবার 1992 সালে লালকৃষ্ণ আদবানির নেতৃত্বে যে রাম মন্দির যে আন্দোলন, বাবরি মসজিদ ধ্বংস, এর পর থেকেই কিন্তু এই রাম মন্দির নিয়ে একটা ভারতবর্ষের রাজনীতি একটা কি বলবো একটা ব্যস্ত পরিস্থিতি তৈরি হয়। রাজনীতির প্রধান কাণ্ড হয়ে ওঠে এই রাম মন্দির। এরপর সেই আইনি লড়াই, তারপর আইনি লড়াই, অবশেষে সেই সুরক্ষণ এলো, আজ উদ্বোধন হতে চলেছে রাম মন্দির। উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই উদ্বোধনকে ঘিরে ধরো প্রশাসনিক মহলে উন্মাদনা কিন্তু তুঙ্গে। এক নম্বর নিরাপত্তা জোরদার করা হয়েছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে, প্রচুর মানুষ এখানে এসেছেন অযোধ্যায়। পাশাপাশি তুমি দেখো এই যে উদ্বোধন রাম মন্দির তৈরিতে যে ফান্ড, এটা কিন্তু সরকার কিন্তু বরাদ্দ করেনি, পুরোটাই কিন্তু তুলেছে রামলালা রাম ভক্তদের দ্বারা। সুতরাং এর উন্মাদনা আরো তুঙ্গে। যদি সরকার থেকে টাকা ফান্ডিং করা হতো তাহলে কিন্তু একটা রাজনৈতিক বিতর্ক তৈরি হতো, সেটা কিন্তু হয়নি। সরকার থেকে কিন্তু টাকা দেয়নি, পুরোটাই কিন্তু রামলালা তাদের ট্রাস্ট থেকে কালেকশন করেছে। দেশে বিদেশের ভক্তরা কিন্তু এই রাম মন্দির নির্মাণ নির্মাণের জন্য অকাতরে টাকা দান করেছে। সুবর্ণা, একেবারে সত্যজিৎ, যেমন আরো যে বিষয়টা জানা যাচ্ছে যে রাম মন্দিরের নিরাপত্তার একদম জোরদার করা হয়েছে যেমনটা তুমি বললে, যদি তুমি আমাদেরকে একটু বিস্তারিত হবে এই যে 550 বছরের লড়াই, এই যে রাম মন্দির প্রতিষ্ঠা আজ হবে, তার পেছনের যে লড়াই 550 বছরের, সেই বিষয় নিয়ে যদি আমাদেরকে একটু বিস্তারিত জানাও। দেখো এই রাম মন্দির নির্মাণ যখন শেষের পর্যায়ে, এরপরে কিন্তু রাম মন্দিরের উপর কিন্তু তোমার খালিস্তানি জঙ্গি সংগঠন কিন্তু আক্রমণে হুমকি দিয়েছিল। সেই হুমকি একবার না, গতকালকেও এই রাম মন্দিরের উপর আক্রমণের হুমকি এসেছিল, আমরা জানি গ্রেপ্তার করা হয়েছে। এরপর শুধু তাই না, তার আগে থেকেই এই রাম মন্দিরে কেন্দ্র করে কিন্তু নিরাপত্তা আঁটোসাঁটো করা হয়েছে। সিআরপিএফ, আধাসামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে, প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। তারা কিন্তু আরো কি বলা যাবে, একদম নিখুঁত নিরাপত্তা ব্যবস্থা কিন্তু করা হয়েছে এই রাম মন্দিরের আশেপাশে। শুধু অযোধ্যা না, অযোধ্যার আশেপাশে প্রত্যেকটি শহরেই প্রচুর সেনাবাহিনী, প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে নিরাপত্তায় কোন রকম ফাঁক না থাকে। আরো যে বিষয়টা জানতে চাইবো যে আজ প্রধানমন্ত্রী মোদীর একাধিক কর্মসূচি রয়েছে এবং আজ ঠিক কি কি কর্মসূচি রয়েছে এবং কখন রাম মন্দির উদ্বোধন হবে সেই বিষয়ে যদি একটু জানাও। যান্ত্রিক ত্রুটির জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমরা পশ্চিমবাংলাতেও কিন্তু দেখো উন্মাদনা কম নয়। আমরা গতকালকেই দেখিয়েছি রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার 101 কুইন্টাল যে গোবিন্দভোগ চাল, বালুরঘাটের যে বিখ্যাত গোবিন্দভোগ চাল, সুগন্ধি চাল, সেই চাল কিন্তু পাঠিয়েছিলেন। এর আগে দিলীপ ঘোষের 101 কেজি মধু পাঠিয়েছে, সুন্দরবনে যে বিখ্যাত মধু তা কিন্তু পাঠিয়েছিলেন এই রাম মন্দির, অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে। সুবর্ণা, একেবারে অনেক ধন্যবাদ সত্যজিৎ, যে বিষয়ে আমরা জানতে পারলাম যে আজ রাম মন্দিরের উদ্বোধন এবং রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা তুঙ্গে 550 বছরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে আর মাত্র কয়েক ঘন্টা। অযোধ্যায় রাম মন্দিরের
রাম লালার প্রাণ প্রতিষ্ঠা করবেন প্রধানমন্ত্রী। সারা বিশ্ব থেকে বহু বিশিষ্ট ব্যক্তিরা এই অনুষ্ঠানে যোগ দেবেন। এই অনুষ্ঠানের মধ্যমণি অবশ্য প্রধানমন্ত্রী নিজেই। সকাল 10:25 মহেশ বাল্মীকি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন প্রধানমন্ত্রী মোদি। তারপর সকাল 10:45 বিমানবন্দর থেকে অযোধ্যার হেলিপ্যাডে আসবেন প্রধানমন্ত্রী। সকাল 10:55 রাম জন্মভূমিতে প্রবেশ করবেন প্রধানমন্ত্রী। দুপুর 12:05-12:55 মধ্যেই হবে প্রাণ প্রতিষ্ঠার মূল অনুষ্ঠান। দুপুর 12:55 প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের সমাপ্তির পর সভাস্থল থেকে যাবেন প্রধানমন্ত্রী মোদি এবং দুপুর 1 নাগাদ মোদি যাবেন জনসভাস্থলে। দুপুর 1 থেকে 2 এই মধ্যে 1 ঘন্টা জনসাধারণের সঙ্গে মিলিত হবেন প্রধানমন্ত্রী। দুপুর 2:10 প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি অযোধ্যার কুবেরের টিরা মন্দিরে পুজো করবেন বলেই জানা যাচ্ছে। এবং এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু নিরাপত্তা বেষ্টনী কিন্তু যথেষ্ট রাখা হয়েছে, যাতে কোনোরকম কোনো আইন শৃঙ্খলা ত্রুটি না হয়, সেই কারণের জন্যই কিন্তু কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। हरियाणा से और मैं बेसिकली आई एम लिरिसिस्ट राइटर और यहाँ भगवान श्री राम के चरणों में आज बरसों का वनवास तोड़ के अवध नगरी में लौटे हैं राम जी। फिर से लहरेगा रंग के सरिया, राम राज की हो रही है वापसी। सरयू के तट पे लगा उत्सव भारी, पालकी में राम जी की निकली सवारी। एक रंग में रंगा सारा हिंद रे, शिया राम जी में बसते हैं प्राण जी। अयोध्या नगरी में तो एक अलग ही उत्साह बना हुआ है, सभी आर्टिस्ट के फेस पे आप देख सकते हैं, खूब आनंद आ रहा है। हम लोग वृंदावन से हैं, वैसे तो हम राधा कृष्ण के भक्त हैं, लेकिन फिर भी हमें आज इतना उत्साह है, आज राधे राधे नहीं, आज तो जय सिया राम। देखो राधाम कृष्णम स्वरूपमई कृष्णम राधाम स्वरूपनम, राधा ही कृष्ण है, कृष्ण ही राधा है। हम तो उस भूमि के रहने वाले हैं, ब्रज भूमि से, और हमारे यहाँ कहावत है चारों धामों से निराला ब्रज धाम के दर्शन कर ले जी। हम तो चारों धामों से निराला ब्रज धाम से आए, नहीं पैदल नहीं, थोड़ी सी दूर स्टेज है हमारा, उसी पे जाएंगे, एक नंबर स्टेज है अपना। आज आज मयूर है, आयो रसिया मोर बन आयो रसिया, बरसाने की मोर कुटी पे मोर बन आयो रसिया, ओ आयो रसिया मोर बन आयो रसिया, बरसाने की मोर कुटी पे मोर बन आयो रस। जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम, जय श्री राम। आज ये बहुत ही भव्य और दिव्य प्रोग्राम रखा गया है, जो कि अयोध्या में प्रभु श्री राम की जन्मभूमि का आज प्राण प्रतिष्ठा का प्रोग्राम रखा गया है। यहाँ पे देश विदेश से तमाम हस्तियाँ आ रही हैं, जो है आपका क्या कहना है, कहाँ से आए आप? हम यही अयोध्या के रहने वाले हैं, जो है अयोध्या वासियों के लिए आज बहुत बड़ा दिन है। ये 500 सालों से प्रभु श्री राम की जो है धरती पे, यहाँ पे उनका मंदिर नहीं बना था, आज